প্রিয় বন্ধুরা, ওয়েলকাম এগেইন ইন মাই ক্লাস অন কানেক্টার্স 3। কানেক্টার্সের উপর এটা আমার তৃতীয় ক্লাস। তো ক্লাসটা শুরু করার আগে আবারও বলে রাখি, ধারাবাহিকভাবে গ্রামারের প্রত্যেকটা আইটেম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য আমাদের এই সাইফি টিভি অনলাইন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো, তাহলে তোমরা ধারাবাহিকভাবে সবগুলো ক্লাসই পেতে পারো। তো যে কথাটা আমি না বললেই নয়, যে কথাটা যে আমরা ইউটিউবে সব ক্লাসগুলো পাই কিন্তু বিচ্ছিন্নভাবে, কোনো ভিডিওতে দেখা যায় যে এক ক্লাসের মধ্যে সব কিছুই দিয়ে দিবে, এরকমও। তো তবে আমার কাছে এরকম কোনো ম্যাজিক নেই। তো আমি ধারাবাহিকভাবেই পড়াতে হবে, ধারাবাহিকভাবেই এই কানেক্টরসটা শেষ করতে হবে তোমাদেরকে। তো এই জন্য আমি কয়েকটা ভিডিওর আশ্রয় নিয়েছি এবং একসাথে অনেক বড় ভিডিও করছি না, এই কারণে যে একসাথে যদি অনেক বড় হয় তাহলে দেখতে অনেকটা ধৈর্যচ্যুতি ঘটতে পারে। তো আমাদের ছাত্রদের কথা মাথায় রেখে আমি করেছি আমাদের আজকে কানেক্টরসের 3 নম্বর ক্লাস। তো কানেক্টরসের এর আগে আমি প্রথম ক্লাসে কানেক্টরস লিঙ্কার্স নিয়ে আলোচনা করেছি, কনজাংশনস নিয়ে আলোচনা। দ্বিতীয় ক্লাসে আমরা অর্থসঙ্গতি বজায় রাখার জন্য কীভাবে অর্থটা তুলে ধরতে হয় এটাকে তুলে ধরেছি। আজ আমরা দেখব কয়েকটা কানেক্টরস নিয়ে, যে কানেক্টরস যেহেতু অফুরন্ত অসীম, এগুলা সীমা নাই, তারপরেও আমরা কিছু কানেক্টরস মনে রেখে এইচএসসির প্রশ্নপত্র সলভ করতে পারবো, এরকম একটা টেকনিক শেখার জন্য আমরা প্রথমেই দেখি আমরা সংযোজন করতে বা অতিরিক্ত কোনো কিছু তথ্য তুলে ধরতে যে সমস্ত কানেক্টরসগুলা ব্যবহার হয়। এর মধ্যে রয়েছে এক নম্বরে বিসাইডস, তারপর বিসাইডস, মোর ওভার, তারপরে ফার্দার মোর, তারপরে তারপরে ইন এডিশন। তো এই শব্দগুলো এছাড়াও আমরা আরও ব্যবহার করতে পারি এগেইন, অ্যান্ড এগুলো দিয়ে আমরা সংযোজন করতে পারি। তো কীভাবে আমরা সংযোজন করব আমি একটু উদাহরণের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ইটিসি এর বাইরেও অনেক কিছু থাকতে পারে, কিন্তু এগুলা যদি আমরা মনে রাখতে পারি আর অর্থসঙ্গতিটা যদি আমরা এক বাক্যের থেকে আরেক বাক্যের মনে রাখতে পারি, তাহলে এই কানেক্টরসগুলো আমরা ব্যবহার করতে পারবো খুব সহজেই। যেমন ধরো আমি বললাম যে সাপোজ আই হ্যাভ এ নাইস মোবাইল ফোন, তারপরেই বললাম যে আই হ্যাভ এ নাইস সানগ্লাস। তাহলে এই দুইটা পরপর বাক্য, একটা বলে আমি আরেকটা কিছু আছে আমি বোঝাতে চাচ্ছি, তখন আমরা ব্যবহার করতে পারি যে এছাড়াও বা অধিকন্তু। যখনই আমরা সংযোজন করব আমরা মনে রাখবো যে বিসাইডস অর্থ তাছাড়াও, এছাড়াও, মোরএভার মানে এছাড়াও, ফার্দারমোর মানে এছাড়াও, ইন এডিশন অর্থ অধিকন্তু, এগেইন মানে আবারও, অ্যান্ড মানে এবং। তো বন্ধুরা, এর বাইরেও অনেক উত্তর আছে যেটা আমি না বললেই নয় এই কথাটা, যে আমরা যখন ইন্টারমিডিয়েটের প্রশ্নপত্র সলভ করি তখন বোর্ডের বইতে, টেক্সট বইতে খুব ভালো করে লিখে দেওয়া আছে যে এমনভাবে প্রশ্নপত্র ডিজাইন করতে হবে যাতে দ্য স্টুডেন্টস ডু নট গেট দ্য অল্টারনেটিভস, সো মেনি অল্টারনেটিভস। তারপরে অল্টারনেটিভ থেকেই যায়, একটা শব্দের পরিবর্তে আমরা আরেকটা শব্দ ব্যবহার করেও সলভ করতে পারি। তো এই ধরনের দুশ্চিন্তা থেকে বোর্ড বইতে বলেই দেওয়া হয়েছিল, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ যেটা ধারণা করেছিল ওই সমস্যাটাই এখন ঘটছে। যেমন একজন শিক্ষক যখন খাতা দেখেন 2, 3, 4টা অপশন নিয়ে খাতা দেখেন, কিন্তু আমি যদি 5 নাম্বার কোনো কিছু লিখি, 5 নাম্বার কোনো, তাহলে তিনি শুদ্ধ হওয়া সত্ত্বেও সেটাকে কেটে দিবেন। তো এটা শিক্ষকদেরকেও এক্ষেত্রে দোষ দিয়ে লাভ নেই, কারণ একটা পেপার যখন দেওয়া হয় 300 পেপার সাপোজ একজন শিক্ষককে দেওয়া হলো, 15 দিন সময় দেওয়া হলো, এই 15 দিনের মধ্যেই তাকে সব কাজগুলো শেষ করতে হবে। তো এটা ছাড়া আর করার কিছুই থাকে না। তারপরে আমরা এই জায়গাতে এই সমস্যার সমাধানটা এভাবে করতে পারি যে আমরা মোস্ট কমন লিঙ্কার্সগুলো আমরা ব্যবহার করব, যেটা প্রায় ফলাফল কোনো একটা আগের কাজের, আগের সেন্টেন্সের কি ফলে কি হয়েছে এটা প্রকাশ করার জন্য আমরা যে লিঙ্কার্সগুলো ব্যবহার করি সাধারণত আমরা অ্যাজ এ কনসিকুয়েন্ট, তারপরে হলো এছাড়াও আরও ব্যবহার করতে পারি, কিন্তু আমরা 2-3টা মনে রাখলে মোটামুটি শর্ট টেকনিকে আমরা ফলাফল আগের কাজে, ধারাবাহিক একটা কাজে, যেমন আমরা পরবর্তীতে ফলাফল যখন প্রকাশ করতে যাব তখন এটা এই দুইটা লিঙ্কার্স আমরা অ্যাজ এ রেজাল্ট, অ্যাজ এ কনসিকুয়েন্টলি এগুলো আমরা ব্যবহার করব ফলাফল হিসেবে। কারণ বোঝানোর জন্য যে লিঙ্কার্সগুলো ব্যবহার হয় এগুলো সাধারণত তারপরে সিন্স, তারপরে তারপর বিকজ, হ্যাঁ, তারপরে ফর,
তারপর এগুলো আমরা ইটিসি ইত্যাদি ইত্যাদি এগুলো আমরা ব্যবহার করি কারণ প্রকাশক, মানে আগের ঘটনার কারণে পরবর্তীতে এটা ঘটেছে, এটা আবার স্ট্রাকচারটা মানে কারণ প্রকাশক ক্লজগুলো পরেও থাকতে পারে, আগেও থাকতে পারে। তো এগুলো সাধারণত লিঙ্কার্স হিসেবে ব্যবহার হয়। আমি আগেই ক্লিয়ার করে দিয়েছি যে লিঙ্কার্স কাকে বলে। যেমন সিন্স আই ওয়াজ ইল, যেহেতু আমি ছিলাম অসুস্থ, আই কুড নট অ্যাটেন্ড দ্য মিটিং, তাহলে এখানে সিন্সটাকে ব্যবহার করেছি, যদিও সিন্সটা শুরুতে ব্যবহার করেছি, তারপরে কিন্তু ক্লজের অর্থসঙ্গতি রক্ষা করার জন্য এই সিন্সটা ব্যবহার করা হয়েছে, সুতরাং এখানে লিঙ্কার্স হিসেবে ব্যবহার হয়েছে। কিন্তু আবার কখনো কখনো দেখা যায় যে একটা সেন্টেন্স থেকে আরেকটা সেন্টেন্সের শুরুতেও আমরা বিকজ ব্যবহার করি, এগুলা কিন্তু আবার কানেক্টরস। তাহলে কারণ প্রকাশক লিঙ্কার্স আমরা ব্যবহার করতে পারি অ্যাজ, সিন্স, বিকজ, ফর ইত্যাদি ইত্যাদি। সাদৃশ্য বোঝাতে আমরা ব্যবহার করতে পারি লাইক, তারপর অ্যাজ, হ্যাঁ, তারপর সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, আরও অনেক কিছুই ব্যবহার করা যায়। তারপরে আমরা এই মানে ইন দ্য সেম ওয়ে, সেম ওয়ে, এই শব্দগুলো ব্যবহার করে আমরা সাদৃশ্য কি করতে পারি, অমিল, বৈসাদৃশ্য বোঝানোর জন্য আমরা ব্যবহার করতে পারি বাট, তারপর দো, দো, তারপর অলদো, তারপর আমরা ব্যবহার করতে পারি ইন স্পাইট অফ, তারপর আমরা ব্যবহার করতে পারি ডেসপাইট, হ্যাঁ, ডেসপাইট, এই শব্দগুলোকে আমরা ব্যবহার করতে পারি। তবে একটা কথা বলে রাখা ভালো, বাটটা আবার মানে আমরা লিঙ্কার্স হিসাবে ব্যবহার করতে পারি, আবার কানেক্টার্স হিসাবে ব্যবহার করতে। যখন প্রথম সেন্টেন্সের পরে যখন কিন্তু বোঝানোর জন্য সেন্টেন্সটাকে শুরু করব এবং সিম্পল সেন্টেন্সের শুরুতে বাটটা বসাবো, তখন এটা হবে কানেক্টরস। আর একই সেন্টেন্সের ভিতরে দুইটা ক্লজের মধ্যে বসালে এটা হবে লিঙ্কার্স। তো যাই হোক, লিঙ্কার্স কানেক্টরস মোটামুটি কাছাকাছি জিনিসই, খুবই কাছাকাছি। এই দুইটাই আমরা অর্থসঙ্গতি এবং চলমানতা বোঝানোর জন্য, বোঝানোর জন্য আমরা ব্যবহার করে থাকি। বৈসাদৃশ্য, অমিল, যখনই আমরা দেখব যে প্রথম সেন্টেন্সটা যেটা বলছে দ্বিতীয় সেন্টেন্সটা সম্পূর্ণ তার বিরোধী আইডিয়া প্রকাশ করছে। যেমন বাংলাদেশ ক্রিকেট টিম প্লেড ভেরি ওয়েল, তা আমরা প্রথম সেন্টেন্সে বললাম বাংলাদেশ ক্রিকেট টিম খুব ভালোভাবে খেলেছে, তাহলে ভালোভাবে খেললে তো জেতার কথা ছিল, কিন্তু আমরা বলতেছি বাট দে ওয়ার ডিফিটেড, তারা কি হয়েছে, কিন্তু তারা হেরে গেছে। তাহলে এটা আমরা কি বুঝলাম যে আসলে কিন্তু আমরা এই ওয়ার্ডগুলো আমরা বিরোধিতার্থক, মানে ক্লজ অথবা একটা সেন্টেন্স থেকে আরেকটা সেন্টেন্স যখন বিরোধী হয় তখন এগুলা ব্যবহার করে থাকি। যেমন দো হি ইজ রিচ, তাহলে ধনী হইলে কি হওয়ার কথা, তার অনেক টাকা পয়সা আছে, কিন্তু এইখানে সে কিন্তু যেহেতু দো ব্যবহার করেছি, তাহলে এখানে সে কিন্তু কৃপণ। দো হি ইজ রিচ, হি ইজ মাইজার। ওকে, although he is poor, although he is poor, he is honest. তাহলে যদিও সে গরিব, তাহলে গরিব হইলে টাকা পয়সা নাই, অর্থনৈতিক অনেক সমস্যা আছে, ওই জায়গাতে অনেস্টিটা মেনটেন করাটা অনেক কঠিন। কিন্তু তারপরে আমরা যেহেতু এইগুলা যেহেতু লিঙ্কার্স ব্যবহার করব, সুতরাং আগের ক্লজ থেকে পরের ক্লজের বিরোধিতা করবে, এবং বাটটাও যখন আমরা ব্যবহার করব প্রথম সেন্টেন্স থেকে দ্বিতীয় সেন্টেন্স সরাসরি বিরোধিতা করবে। এই কারণগুলোতে আমরা ব্যবহার করতে পারি। বৈসাদৃশ্যের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি বাট, দো, অলদো, ইন স্পাইট অফ এবং ডেসপাইট। তো সুতরাং বন্ধুরা, আমরা এই 5টা লিঙ্কার্স নিয়ে আমরা আলোচনা করলাম কানেক্টরস 3-তে। আমরা আগামী আরও 2-3টা ভিডিওর মাধ্যমে আমি কানেক্টরসটা সম্পূর্ণ করব এবং শেষে একটা এক্সারসাইজ করে তোমাদেরকে দেখাবো কিভাবে বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হয়। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো আমার জন্য, এবং তোমরা সবাই অবশ্যই সাইফি টিভি অনলাইনটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ধারাবাহিকভাবে গ্রামার ক্লাসগুলো পেতে। সবাইকে